সো হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু বাংলা। আশা করি সবাই ভালো আছেন। সো আমি মুন্না আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিও টপিক এই জয়স্টিক কিনে। সো এই জয়স্টিককে আজকে আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো। সো আপনাদের বাজেট অনুযায়ী এটা কত টাকা আছে তা আপনাদের কাছে তুলে দেবো। আপনাদের আশেপাশে যে কোনো শপে 400 থেকে 500 টাকার মধ্যে এই জয়স্টিকটা পেয়ে যাবেন। তো আর কথা না বেড়ে চলুন আজকের ভিডিও শুরু করি। সো ফ্রেন্ডস, সিম্পল একটা বাক্সের সাথে আসে আনবক্সিং করার মতো তেমন কিছু নাই। তারপরও আপনাদের দেখাতে শর্ট একটা আনবক্সিং করে দেখাচ্ছি। বাক্সটা দেখতে অনেকটা গেমিংয়ের মতো মনে হচ্ছিল। এতে ডুয়েল ভাইব্রেশন নামে একটা ফিচার আছে যা অ্যাটাক অথবা রেসিং গেমে ড্যামেজ হলে ভাইব্রেট করে। সো যা বাস্তবতার একটা রূপ না দিতে পারলে হালকা একটা এক্সপিরিয়েন্স দেয়। তো এবার আমাদের আনবক্সিং শেষ। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম। বিল কোয়ালিটিও দেখতে অনেকটা ভালো লাগছিল, আর এটা বেশ কমফোর্টেবল ছিল, বেশ সুন্দরভাবে মনে হচ্ছিল গেম খেলা যাবে। তো চলুন এবার একটা গেম খেলা যাক। সো ফ্রেন্ডস, এক এক করে অনেকগুলো গেম খেললাম, মজাই লাগলো এবং বাটন ছিল বেশ সফট। তবে প্রথম দিকে উইন্ডোজ সাপোর্ট করেছিলাম, তারপর অনলাইন থেকে ড্রাইভার ইনস্টল দিই, এরপর ঠিকঠাক মতোই কাজ করছিল। তো বেশ কিছুক্ষণ ব্যবহার করলাম, আর বলতে হচ্ছে বাজেট অনুযায়ী মোটামুটি ঠিকই আছে। খুব হালকাও ছিল। আশেপাশে যে কোনো অ্যাসেসরিজের মার্কেটে পেয়ে যাবেন। এটা দাম পড়বে 500 থেকে 600 টাকা। অনলাইন থেকে অর্ডার দিতে পারবেন, সেম দাম পড়বে। মডেলটা হচ্ছে Lenjue L-3000। জয়স্টিকটা ওটিজি ইউজ করে মোবাইলে ইউজ করতে পারবেন। আমি জিটিএ স্যান অ্যান্ড্রেয়াস খেলছিলাম, বাট পাবজিটা খেলতে পারিনি, কারণ পাবজি জয়স্টিক সাপোর্টেড না। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো অসাধারণ ভিডিওতে।